আমি এখন রয়েছি আমার দুর্গাপুরের বাড়িতে। এখানে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, সূর্যের দেখা আজকে পাওয়াই যায়নি। এখন বিকেল 4টে, বৃষ্টি একটু কমেছে কিন্তু আকাশ এখনো কালো হয়ে আছে। আবার হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে, তবে শুধু দুর্গাপুর নয়, সমগ্র বাংলা জুড়েই বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের একাংশ এলাকা এখন বন্যার কবলে। যা বৃষ্টিপাত হচ্ছে তাতে বন্যার পরিস্থিতির অবনতি সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে ঝাড়খণ্ড কিংবা পশ্চিমবঙ্গের দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন এলাকাগুলিতে যদি অতিরিক্ত বৃষ্টিপাত হয় তাহলে ব্যারেজ থেকে কিন্তু আবারও জল ছাড়া হতে পারে। যাই হোক, আবহাওয়ার খবরটা এবার দেখে নেওয়া যাক। এরকম বৃষ্টিমুখর আবহাওয়া বাংলার বুকে আর কতদিন থাকবে? সমগ্র বাংলার আকাশ সাদা মেঘে আচ্ছন্ন। আপাতত নিম্নচাপের কবলে পড়ে সমগ্র বাংলা জুড়েই কম বেশি বৃষ্টির সতর্কতা রয়েছে। আপাতত উইন্ডি যা দেখাচ্ছে তাতে করে কিন্তু আগামী 2 দিন নিম্নচাপের প্রভাব থাকবে সমগ্র বাংলা জুড়েই। আমি যদি বৃষ্টিপাতের পূর্বাভাসের দিকে একটু নজর রাখি তাহলে দেখব বর্ধমানে কাল ভোর নাগাদ মানে বৃহস্পতিবার রেড সতর্কতা রয়েছে এবং 18.2 মিলিমিটার বৃষ্টি কিন্তু হতে পারে। অপরদিকে নদিয়া ও উত্তর 24 পরগনা জেলাতে রেড সতর্কতা জারি করা হয়েছে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ অনুমান করা হচ্ছে 20.4 মিলিমিটার। আর বাকি যে এরিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে বাঁকুড়া 13 মিলিমিটার, দুর্গাপুর 12.5 মিলিমিটার, আরামবাগ 12.7 মিলিমিটার এবং কাটোয়া 12.7 মিলিমিটার। আমি যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি তাহলে দেখব শিলিগুড়ি অঞ্চলটা রেড জোনের মধ্যে পড়ছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার একটু বেলার দিকে ছবিটা যদি আমরা একটু নজর রাখি তাহলে দেখব যে সমগ্র উত্তরবঙ্গ জুড়েই ইয়েলো সতর্কতা রয়েছে। যত বেলা বাড়বে ততই এই নিম্নচাপ উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হবে। আমরা যদি কলকাতার আগামী 2 দিনের ওয়েদার রিপোর্ট দেখি তাতে দেখব আগামীকাল দুপুরের পর থেকে আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। শুক্রবার ও শনিবার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, হালকা বৃষ্টি হলেও কিন্তু হতে পারে। কলকাতার ন্যায় সমগ্র দক্ষিণবঙ্গে এই দুর্যোগ কাটতে শুরু করবে আগামীকাল বিকাল থেকে, কিন্তু উত্তরবঙ্গে এই দুর্যোগ কাটতে আরও 1 দিন সময় লাগবে। মোটামুটি শনিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।